নমস্কার। আরেকটি উইকেন্ডে শনিবারে অয়নের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সুপ্রভাত। সপ্তাহটা সবাই খুব কাজের মধ্যে কাটিয়েছেন। আজকের দিন আর কালকে রবিবার সবাই আনন্দ করে কাটান। তা আমারও এই সপ্তাহের আগের দিনগুলি খুব কর্মচঞ্চল ছিল। আমি কাজের জন্য ট্যুরে ছিলাম। তা আজকে বাড়িতে ফিরে মনে হলো আপনাদের সাথে একটুখানি মর্নিং টকে জ্যোতিষ আলোচনা করি। আজকে শনিবার, শনি নিয়ে দু একটা কথা। তার সাথে আজকে তুলসী পূজন দিবস উপলক্ষে সনাতনীদের আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তুলসী গাছের গুণাগুণ নিয়ে তো আর বলার কিছু নেই। একটি ভেষজ গাছ হিসেবে তুলসী গাছের গুণ অনবদ্য। বাড়িতে শুধু তুলসী গাছ থাকলে তার হাওয়াই বাড়ির পক্ষে অত্যন্ত উপকারী। এবং বলে যার বাড়িতে তুলসী গাছ ঠিকমতো বেড়ে ওঠে না তার বাড়িতে নাকি শ্রীবৃদ্ধি থাকে না। আজ একটি শনিবার, এখন শীতকাল চলছে। এই শীতকালটাই কিন্তু শনির আন্ডারে, কারণ ঠান্ডার কারক গ্রহ হলো স্যাটার্ন। অনেকে দেখবেন শীতকাল পড়তে না পড়তেই ভীষণ রকম সর্দি কাশিতে ভোগে। এরকম বেশিরভাগ মানুষের চার্টে দেখে থাকবেন, তাদের চার্টে কিন্তু শনি পীড়িত। এই যে ঠান্ডা লাগা রোগটা, ব্রঙ্কাইটিস, এই ধরনের রোগগুলো কিন্তু শনি পীড়িত হওয়ার জন্য হয়ে থাকে। এবং তার সাথে সাথে অবশ্যই দায়ী থাকে চন্দ্র। কারণ চন্দ্রের যে রাশিটা, কর্কট রাশি, সেখান থেকে বিচার করা হয় মানবদেহের অঙ্গের মধ্যে চেস্ট বা ব্রেস্ট। এই যে সর্দি বসে যাওয়া কারো রোগ চট করে, এবং সর্দি বসে থেকে সেখান থেকে শ্বাসকষ্ট হওয়া, এগুলো কিন্তু চন্দ্র বা কোনোভাবে কর্কট রাশি যদি দুর্বল থাকে তাহলে তাদের হয়ে থাকে। তাই জন্যে কেউ যদি দেখেন যে শীত পড়ার সাথে সাথেই তাদের প্রচণ্ড ঠান্ডা লাগার ব্যাপার একটা আছে, বা কারো কোনো বাচ্চা শীত পড়ার সাথে সাথেই ভীষণ রকম সর্দি কাশিতে ভোগেন, তাদের কিন্তু অবশ্যই চার্ট দেখে আগে শনির প্রতিকার করার চেষ্টা করুন। ওষুধ তো দেবেনই, ওষুধ তো খাবেনই, আগে দেখুন যে তাদের চার্টে শনি কীরকম আছে, পীড়িত আছে কি ভালো। এর ওপর কিন্তু অনেকটা ডিপেন্ড করে যে শীতকালে তাদের ঠান্ডা লাগবে কি না। এবং সাথে যদি চন্দ্র পীড়িত থাকে তাহলে কিন্তু হঠাৎ করে বুকে সর্দি বসে যাওয়ার যে ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু আসতে পারে। শনির তো পাথরের অনেক প্রতিকার আছে, অ্যামেথিস পরে, নীলা পরে, শ্বেতবেড়েলা মূল আছে। কিন্তু তারপরেও একটি ছোট্ট টোটকার কথা বলে রাখি। যাদের ঢাইয়া চলছে বা সাড়ে সাতি চলছে, যাদের চার্টে শনি পীড়িত, তারা এই সময়গুলোতে খুব কষ্ট পান, বা যাদের শনির দশা চলছে তারা এই টোটকাগুলো ফলো করতে পারেন। 12টা আলমন্ড বাদাম নেবেন, সেটা একটি কালো কাপড়ে লাল সুতো দিয়ে বাঁধবেন। মাপ করবেন, কালো কাপড়ে কালো সুতো দিয়ে বাঁধবেন। তারপরে সেটা একটি লোহার পাত্রে রাখবেন। লোহার পাত্র যদি নাও পান তাহলে সেটা একটা কাঁচের পাত্রে রাখতে পারেন, কিন্তু তার সাথে লোহার কোনো টুকরো রাখবেন। এবার সেটা ঘরের এমন একটা ঠান্ডা অন্ধকার জায়গায় রেখে দিন যেখানে কখনো সূর্যের আলো পৌঁছয় না। রেখে দিন যতদিন পারেন। এছাড়াও শনিবার কয়েকটি জিনিস মেনে চলার চেষ্টা করুন। ধরুন গাড়িতে পেট্রোল আপনার ফুরিয়ে গেছে, শনিবারের আগে থেকে লক্ষ্য রাখুন যে গাড়িতে কতটা পেট্রোল আছে, আগে থেকে ভরে নিন, শনিবার ভরবেন না। ঘরের মধ্যে দেখছেন যে সর্ষের তেল প্রায় ফুরিয়ে এসছে,
এমন অবস্থা আপনাকে শনিবারই গিয়ে কিনতে হবে, সেটা করবেন না। আগে থেকেই এক বটল কিনে রাখুন। কোনো ইলেকট্রিক্যাল গুডস শনিবার কিনবেন না, কোনো ইলেকট্রিক্যাল গুডস। আর খুব ভালো হয় এই শনিবার দিনটা যদি মাংস, যেমন কেউ পোলট্রি মুরগির দোকানে দেখবেন ছাঁট পাওয়া যায়, সে যদি কোনো কুকুরকে খাওয়াতে পারেন। এগুলো খুব সহজ সরল টোটকা। এছাড়াও যাদের শনির দশার প্রকোপ খুব বেশি, বা 7:30 সময়, ঢাইয়ার সময় খুব কষ্ট পাচ্ছেন, তারা এই সময়টা টক খাওয়া বর্জন করার চেষ্টা করুন। দেখবেন হয়তো উপকার পাবেন। এছাড়াও শনির প্রতিকারের মধ্যে পাথর বা মূলের ব্যাপার তো আছেই। সেগুলো চার্ট দেখে বলা যায় যে কার শনি কতটা ডিস্টার্বড বা কীভাবে পীড়িত হয়ে আছে। 2টি আসন খুব বেশি করে প্র্যাকটিস করুন যাদের স্যাটার্ন নিয়ে প্রবলেম আছে। এক সর্বাঙ্গা আসন আর হলাসন। প্রত্যেকটি গ্রহের সাথে কিছু না কিছু আসন কিন্তু রিলেটেড। আসবো, তাই নিয়েও একটা ভিডিওতে আসবো। আজ এইটুকুই। কালকে রবিবার, যে 2022-এর রাশিফল বলছি, কাল শেষ 3টি রাশি নিয়ে বলবো, এবং এই শেষ 3টি রাশির মধ্যে 2টোই কিন্তু শনির রাশি, মকর এবং কুম্ভ, আর একটি বৃহস্পতির রাশি মীন। কাল রবিবার 9টায় আমি লাইভেই 3টি রাশি নিয়ে বলবো, 3টি রাশির 2022-এর রাশিফল এবং এই রাশির চরিত্র। অবশ্যই থাকবেন, সময় করে অবশ্যই সাথে থাকবেন। সবাই, আবার বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই উইকেন্ডটা খুব সুন্দর করে কাটান। নমস্কার।